আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। এটা হলো পালসার 1617 মডেল। তো এই বাইকটা পাঠাই দিয়েছে ঢাকা থেকে সোহেল ভাই নামে এক বড় ভাই। তো এই বাইকটা কুরিয়ারে ঢাকা থেকে আসছে। আমি আপনাদেরকে নাম্বার প্লেটটা দেখাই দিচ্ছি। তো এই বাইকটার ফুল বাইক সার্ভিসিং হবে। এই বাইকের আমি চালাই যেটা দেখলাম, ইঞ্জিনের সাউন্ড খারাপ, আপনার গাড়ির মানে থ্রোটল রেসপন্স কম, বাইকের পিছনের সাসপেনশন আরও টুকটাক অনেক কিছু কাজ আছে। তো আপনারা সরাসরি সাউন্ড আর বাইকের আউটলুকিংটা দেখুন, তারপরে আমরা কাজে চলে যাব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মানে বাইকটা চালাইলে শুধু ফুয়েল ট্যাঙ্কের উপর দিয়ে খুব বাজে বেকারে একটা সাউন্ড আসতেছে। সাউন্ডটা দুই রকম। আর থোতলে কোনো শক্তি নেই। আমরা এই যে কাজগুলো করছিল এর আগে সঠিকভাবে হয়তো বা হয়নি। দ্বিতীয় নম্বর বিষয়ে যে পেছনের সাসপেনশন প্রবলেম, এই যে লিক করছে। এই যে বাইকটা হলো ঢাকার বাইক, এদিকের সাসপেনশনটাও লিক করছে। সেন্সারটা মোটামুটি চালালে চালা যাবে, মানে দুর্বল আছে। ইঞ্জিনের সাউন্ড তো আপনারা শুনতেইছেন, খারাপ আছে। তারপরে আপনার ব্রেক শুগুলো দেখতে হবে, ক্যাবেল। তারপরে হলো আপনার সামনের বল রেসারটা দুর্বল আছে, বল রেসারটাও আমাদের পরিবর্তন করতে হবে। তো বাইকটা আমরা খুলে নিয়ে সরাসরি আমরা কাজে চলে যাবো ইনশাল্লাহ। আমরা টাইম ইঞ্জিনটা দিয়ে শুরু করলাম, কারণ এটা ফুল বাইক সার্ভিস হবে। ইঞ্জিনের ভিতরে অনেক ময়লা ছিল, সাইডে লাগানো, এগুলো ওয়াশ করা শেষ। এখন আমরা কাজে চলে যাব। তো টাইম ইঞ্জিন আমরা অরিজিনাল লাগাই দিলাম। এই শেপটা খোলা যায়নি, যার কারণে আমাদের ইঞ্জিনটা নিচে নামানো লাগছে। তো যাই হোক, আমরা নতুন টাইম ইঞ্জিনটা লাগাই দিলাম। মোবিল গান দাও। ওয়েটটার প্রবলেম ছিল, ওয়েটটা আমরা নতুন লাগাই দিলাম। এখন কোনো সাউন্ড নেই, এই ওয়েটটা আমাদের নতুন। আর কি যাবে ওই দিক যাও ইঞ্জিন। তো ভিউয়ার্স, এখন আমরা ব্যালেন্সটা নতুন লাগাচ্ছি। ওকে, এখানে ওয়েটের মার্ক আছে, এই মার্কটা যেন আমাদের ঠিকঠাক থাকে। ব্যালেন্সের নিচে একটা ওয়াশার, উপরে একটা ওয়াশার লাগাই দিলাম। এখন আমরা ক্লাস হাউজিংটা বসাই দেব। ওকে, একদম পারফেক্ট। মোবিল গানটা দাও। তো এখন আমরা ক্লাস অ্যাসেম্বলিটা নতুন লাগাই দিচ্ছি, সম্পূর্ণ নতুন। দেখেন কই ছোট বুঝছে। না,
তো আমরা ওয়েল স্টাইনারটাও ক্লিন করে দিছি, এখন ওয়েল পাম্পটা লাগাই দেব। তো আমরা সেলফটা লাগাই দিলাম, কারণ ক্লাস কভার লাগানোর আগে সেলফ বসাই দিতে হবে। ক্লাস বেয়ারিং এটা ভালো আছে, এটাই লাগাই দিলাম। ওকে, এখন আমরা ক্লাস গ্যাসকিট দিয়ে ক্লাস কভারটা লাগাই দেব। তো ভিউয়ার্স, ক্লাস গ্যাসকিটটা অরিজিনাল, এখন আমরা ক্লাস কভারটা বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, ওকে, এখন নাটগুলো টাইট দেব। তো ভিউয়ার্স, এখন আমরা সিলিন্ডার লাগাচ্ছি নতুন। আর এর আগের যে সিলিন্ডারটা, এটা তো কতবার কাজ করছে আসলে হিসাব ছাড়া। তো আমরা ইনটেক সিলিন্ডার লাগাচ্ছি UG4 এর। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সিলিন্ডার হলো আমাদের এটা UG4 এর মোটা পিস্টন, যেটা এটা আর কি। গাডারগুলো না, আগের গাডারগুলো ভালো আছে। হেডের কাজ, তারপরে ভ্যালভ ওয়েল ছিল, এগুলো নতুন। ধরো, বসে দাও, নিচে দাও। ওকে। তো ভিউয়ার্স, ক্যামশ্যাফটটা হলো আমাদের নতুন। ক্যামশ্যাফটটা অনেকটা ক্ষয় হয়ে গেছিল, সেই দাও। এখন আমরা নাটগুলো টাইট দিয়ে দিব। তো ভিউয়ার্স, সবশেষ বিষয় আমরা নতুন অ্যাডজাস্টার লাগাচ্ছি। ইঞ্জিনের কাজ মোটামুটি শেষ। এখন আমরা স্পার্ক প্লাগ নতুন লাগাবো, এয়ার ফিল্টার আর বডির কী কী কাজ করতেছি এক নজরে দেখে নিন, চলুন। তো ভিউয়ার্স, আমরা ইঞ্জিনটা উঠাই দিয়ে বাইকটা স্টার্ট করছি। বাইকটা ফুল বাইক সার্ভিসিং হয়ে গেল। পিছনে সেন্সেট, ব্রেক শু, এই যে শকআপ নতুন লাগাচ্ছে, এই যেগুলো হলো পুরাতন শকআপ, নতুন শকআপ লাগানো হচ্ছে। সামনের বল রেসার, প্লাগ, এয়ার ফিল্টার, ইঞ্জিন অয়েল, মানে একটা ফুল বাইক সার্ভিস করতে প্রাথমিক যে পার্টসগুলো লাগে এগুলো আমরা আলহামদুলিল্লাহ লাগাই দিলাম। তো
তো এখন আমরা বাইকটার সাউন্ড শোনাবো আপনাদেরকে। অবশ্যই সাউন্ডে কমেন্টস করে জানিয়ে দিবেন। একদম সুন্দর সাউন্ড। আর বাইকটি আমরা ফুল বাইক খুলছিলাম। যে সেন্সের নতুন লাগানো হয়েছে, স্পকেটের অংশটা সামনে আগায় যাচ্ছে। দাও সকপটা লাগাই দাও। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।